তো দেখেন আমি বেস্টনের ইনপুট লাগিয়ে নিয়েছি সার্কিট বোর্ডের 2 জায়গাতে। এখন বেস্টনের যে আউটপুটটা, এই যে এখান থেকে আউটপুটটা যেটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই আউটপুটটা এখন এই যে এখানে একটা লাগবে, এখানে একটা লাগবে, আর গ্রাউন্ডে লাগবে। তো আমি লাগাই, দেখেন পরবর্তীতে আমি আবার বুঝিয়ে দেবো আপনাদেরকে, সমস্যা নেই। এটা একটা লাইন, তাতাল প্রচুর হিট হয়ে গেছে। এখানে একটা এইখানে একটা গ্রাউন্ডে দিয়ে দেবো, নিচের গ্রাউন্ডে। এগুলো আমার মিক্সারের লাইন, এগুলো পরে করা লাগবে। মিক্সারের লাইনটা একটু পরে করবো।
তো এখন আমি ইউএসবি লাগিয়ে নেব। এই যে ইউএসবি, এটা আমার 5 ভোল্টের লাইন, দেখে নিলাম। এইখানে লাগবে। সুন্দর করে বান্ধা লাগবে টাই কেবল দিয়ে। এরপরে এই যে এই দুটো দেখেন, এই দুটো আমার কুলিং ফ্যানের লাইন, দুটাতে 12 ভোল্ট দিতে হবে। তো এই যে এখানে আমি ফিল্টারিং করে রাখছি ক্যাপাসিটর দিয়ে, দেখেন ফিল্টারিং করে রাখছি, এই জায়গাতে লাগাবো। তো দেখেন মিক্সারের লাইন এখানে লাগবে, উপরে লাগবে, কানা বলে মেন। আর গ্রাউন্ডের নিচে লাগবে। তো দেখেন এমপ্লিফায়ারের কাজ আমার মোটামুটি শেষ। এখন শুধু আমি লেভেল সার্কিটের লাইন দেব। এই যে এখানে আমি লাইন বের করে রাখছি 12 ভোল্ট, তাহলে আমার এমপ্লিফায়ারের কাজ শেষ। তো এই যে আমার লেভেল সার্কিট, এটা আমি লাগিয়ে নেব। এই যে লেভেল সার্কিটে দেখেন এখানে প্লাস আছে, এখানে প্লাস ভোল্ট, এখানে মাইনাস ভোল্ট, আর এখানে গ্রাউন্ড ভোল্ট দিতে হবে। 3টা ভোল্ট দিতে হবে। এখানে প্লাসে প্লাস দেওয়া আছে, ইনপুটে ইনপুট দেওয়া লাগবে, আর মাইনাস ভোল্ট দিতে হবে। তো আমি লাগিয়ে নেব। আর আমি এগুলো সুন্দর করে ঝালাই দিয়ে নিছি, এগুলো খুব নর্মাল থাকে, যার কারণে আমি ঝালাই দিয়ে নিছি। তো আমি লাইনটা করি।
গ্রাউন্ড, এটা প্লাস, আর ইনপুটের জন্য আমি তার নিছি, দেখেন একটা তার নিছি, এটা আমি ইনপুটে দিয়ে দেবো। মাঝখানে ইনপুট, তো আমার লাইন লাগানো শেষ, এখন আমি এটা বসে দেবো। এগুলো টাই কেবল দিয়ে আটকে নিতে হবে সুন্দর করে। ইনপুটের তার হবে না, এটা খাট হচ্ছে আর লম্বা তার লাগবে। তো দেখেন আমি লেভেল সার্কিট লাগিয়ে নিছি, এই যে লেভেল সার্কিট লাগিয়ে নিছি, এই যে এখানে ইনপুট দিয়ে দিছি। তো অবশ্যই চেক করব, তার আগে দেখেন আবার একটাবার আপনাদের কানেকশনটা বুঝিয়ে দিই। এই যে এখানে মিক্সারের 3টা লাইন দেখেন, 1টা 2টা 3টা। তো এই যে মিক্সারের লাইন আমার এই পাশেরটা এই টানা ভলিউমে আসছে এইখানে, আর এই সাদা লাইনটা এই যে এইখানে আসছে টানা ভলিউমে। আর ইএসবির যে 5 ভোল্টের লাইনটা সেটা আমি লাল তার এই যে এখানে লিছি, এই যে এখানে লিছি, এখান থেকে পার করে এখান থেকে এখানে দিয়ে দিছি সুইচ করে। আর ইনপুটটা যে এখানে লাগবে, এইখানে লাগছে, আর গ্রাউন্ডটা নিচে লাগছে। এটারও এই বোর্ডেরও তাই, এই ভলিউমে লাগছে, এখানে লাগছে। আর উপরে এখান থেকে আউটপুটে বেস্টনের আউটপুটটা এখানে লাগিয়ে দিছি উপরে, দুটা একই করে দিছি। তো এই হলো কানেকশন। তো সেটটা প্লে করে আপনাদেরকে দেখাবো আসলে সেটটা কিরকম হলো। তো সেটটা দেখেন ভালো করে। কেমন হলো তৈরি অবশ্যই কমেন্টে জানাবেন সবাই, আর লাইক করবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন।
আপনাদেরকে দেখাচ্ছি আসলে কানেকশনটা আমি কিভাবে করছি, আপনারা দেখে নেন। তো আমি গান প্লে করব, তার আগে আমি সেটটা চালু করে নিই। আমি শীর্ষ লাইনে প্রথমে দেব, যে দেখবো আসলে ঠিকঠাক আছে কিনা। এই যে আমার এসি কট, তো আমি শীর্ষে দেব। চালু হয়ে গেছে। তো আমি গান প্লে করবো। প্লে করলাম। All you people in the house, get up and scream and shout. Say hey, hey, hey. Hey, hey, hey. Hey, hey, hey. ষোলো ইঞ্চি একটাতে লাগাইছি। তো আমি পরের ভিডিওতে অবশ্যই দুটা 4 বক্সে লাগিয়ে দেখাবো। আর টানা ভলিউম দেখেন, এটা এক সাইড। তো দেখলেন আসলে সাউন্ড দেওয়া যাচ্ছে না মার্কেটের ভিতরে। তো আমি পরের ভিডিওতে 4 বক্স দুটাতে লাগাই দেখাবো, 4টা 16 ইঞ্চি স্পিকারে বাজিয়ে দেখাবো আপনাদেরকে আসলে সেটটা দিয়ে 4টা স্পিকার 16 ইঞ্চি বাজানো সম্ভব কি না, সেটা আমি দেখাবো পরের ভিডিওতে। তো দেখলেন আমি এখন আপাতত 16 ইঞ্চি একটাতে বাজাইলাম অল্প সাউন্ডে, কারণ বেশি সাউন্ড দিলে আমার একটা স্পিকার কেটে যাবে, যার কারণে আমি অল্প সাউন্ডে বাজিয়ে আপনাদেরকে দেখালাম আসলে সেটটা কমপ্লিট আছে কিনা। এক সাইড বাজলো, 2 সাইড করা আছে, আমি আর এক সাইডে লাইন লাগানো আছে। এই যে এখানে সেটের পিছন সাইডটা একটা লাইনে লাগানো আছে, এই যে একটা সাইড আছে। তো আমার সেটটা একদম পারফেক্ট হয়েছে। তো এই ধরনের সেট যারা নেবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি তৈরি করে দেখাবো, আমি তৈরি করে দেবো দেশের সব জায়গাতে, আমি সেট পাঠাই কোরিয়ার সার্ভিসে। তো এখন বর্তমান ভিডিও এখানে শেষ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।